বন্ধুরা, রোডে ট্রিপ মানে কিন্তু শুধু গাড়ি চালানো নয়, খাওয়া দাওয়া, তার সাথে আবার গিফটস। তো দেখাতে বলি সুগন্ধাকে, নাও দেখাও। পরি দেখাবে। আগে আমরা দারুন রোড লেখা একটা আমরা বিগ শপার পেয়েছি। এবার বিগ শপারের মধ্যে কি কি আছে সেটা পরি দেখাবে। লেজের একটা চিপস, তারপরে আছে হচ্ছে একটা ওয়াটার বটল, মানে জলের বোতল। জলের বোতল। তারপরে কেক, একটা ডোরেমন স্টিকারের সঙ্গে। ডোরেমন স্টিকারের সাথে? হ্যাঁ। বাহ। তারপরে বিস্কিট। বাহ। তারপরে সল্টেড পিনাট। বাহ। মাঞ্চ চকলেট। মাজা। মাজাটা আমি খাবো। না, আমি খাবো। আই লাভ মাজা। I also love মাজা। আর লাস্ট এটা বিকানেরি ভুজিয়া। আচ্ছা, এটা রাজস্থান থেকে একটা, মানে রাজস্থানের পরে এটা। বিকানের। আচ্ছা, জানতাম না। বিকানের রাজস্থানে পড়ে, তো এটা রাজস্থান ভুজিয়া। আর কিছু আছে? নেই তো? ও, তার সাথে আর কি কি পেলাম সেটা বলো। তার সাথে হচ্ছে টি শার্ট পেয়েছি, তার সাথে হচ্ছে ইয়েলো কালারের রোডের আমব্রেলা পেয়েছি। টি শার্ট, এই যে টি শার্ট, ডক্টর সাহেব পল লেখা। এই কোথায় ডক্টর সাহেব? ও, ওইখানে, তাই বল। আমি বললাম টি শার্টে লেখা আছে। রোডের আমব্রেলাটা পেছনে আছে। আমব্রেলাটা পিছনে আছে। এখন তো ডিকে খোলা যাবে না, তো ওটা পরে দেখাচ্ছি। রোড দেখে না।